এই বইমেলার ভিডিওটা আপলোড করতে হয়তো একটু দেরি হয়ে গেছে। আমার এক্সাম চলছিল, তাই এই ভিডিওটা আর আপলোড করার টাইম পাইনি। আর আগে কিন্তু আমরা বইমেলার অনেকগুলো ভিডিও দিয়েছি, বলতে গেলে দুটো ভিডিও দিয়েছি হয়তো। আর সেগুলোতে তোমাদের আমি প্রথম দিনই সব স্টলগুলো ঘুরে দেখিয়েছি। আর আজকে অনেক স্টল তো ঘুরবই, তার সাথে কিছু খাওয়া দাওয়াও দেখাবো। তো আমরা এই বইমেলাতে প্রথমে দেখলাম প্রচুর ব্যাগ পাওয়া যাচ্ছে, আর এই ব্যাগগুলো কিন্তু দারুণ লাগলো। আজ শুধু স্টল ছাড়াও খাওয়া দাওয়া আরও কিছু দেখাবো। প্রথমে আমরা মেট্রো একটা স্টল ছিল, সেখান থেকে আইসক্রিম ট্রাই করলাম। এখানে আইসক্রিমের দাম প্রচুর কম ছিল, 30 আর 40 রুপিস অনলি। আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা খুব টেস্টি হয়েছে। আমি একটা ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, তাই তো? ভ্যানিলা আর স্ট্রবেরি 2 in 1, মাত্র 30 রুপিস। হ্যাঁ, 1 স্কুপ। তো তোমরা বইমেলাতে আসো, আর যদি ক্লান্ত হয়ে যাও তাহলে পরে তোমরা এই আইসক্রিম খাও, দেখবে ভালো লাগবে অনেক। এবার তোমাদের দেখাই হল নাম্বার অনের ভিতরে কি আছে। তো এই হল অনের ভিতরে কিন্তু সাইড দিয়ে প্রচুর এরকম অনেক অনেক পাবলিকেশনের স্টোর করা আছে। এখানে ঘুরে দেখলাম অনেক কিছু, আমরা বই দেখলাম। আমার দাদা প্রচুর বই কিনেছে, আর আমি তেমন একটা এবার কিনিনি, কারণ আগের বার বলতে গেলে 2023-এ আমার আসা হয়নি। 2022-এ আমি এসেছিলাম, সেবার আমি অনেকগুলো বই কিনেছিলাম, তাই এবার আর আমি কিনলাম না। আর আমার সামনে এক্সামও আসছিল, তাই আর বেশি একটা ঘুরিনি। এবার দেখাবো হল নাম্বার 2। হল নাম্বার 2-তে আমরা এই দিক দিয়ে যাচ্ছি, আর এই যে তোমরা দেখতে পারবে প্রচুর বুকসের স্টলস। হলগুলোও আছে, হলগুলো ছাড়াও তোমরা কিন্তু মানে এখানে নর্মাল যে স্টলগুলো আছে সেগুলোও ছিল। তো গিল্ড হাউসের পাশে বা বিভিন্ন জায়গা থেকে যে ম্যাপটা ছিল সেটাও পাওয়া যাচ্ছে, বা সব জায়গাতেই ম্যাপের বড় করে একটা পোস্টার টানানো আছে। তো ম্যাপগুলো দেখতে তো আমাদের অসুবিধা হয়নি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আচ্ছা, সব বইয়ের কিন্তু ডিটেল ভিডিও করা হয়নি, কারণ সেভাবে করতে গেলে প্রচুর টাইম লাগতো, আর তেমন একটা কেউ ভিডিও দেখে না, ডিটেল ভিডিও, তাই আর করা হয়নি। এই যে সামনে দেখতে পাচ্ছ বাংলাদেশের হল, এটার ভিতরেও আমরা যাব। এটার ভিতরে না প্রচুর ভিড় ছিল, তাই আর আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় থাকার জন্য হাঁটাহাঁটি করা যাচ্ছিল না। আমরা বইমেলাতে প্রচুর ঘুরলাম, আর এখন একটু টায়ার্ড হয়ে গেছি। আর এখন আমরা ওই বাসন্তী পোলাও অর্ডার করেছি। আর দেখো বাসন্তী পোলাও, আর এখন বাসন্তী পোলাও খাবো, একটু খিদেটা মিটিয়ে নিই, তারপর আমরা আরও ঘুরবো, আরও অনেক স্টল ঘুরবো, তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো গাইজ, বইমেলাতে প্রচুর স্টল খুললাম, আর স্টল ঘুরে ঘুরে আমি কিছু বই কিনেছি, সেগুলো তোমরা দেখতে পাবে, পরে আমি দেখাবো। আর এই বইমেলাতে অনেকটা বড় এরিয়া, এই জন্য খুব ক্লান্ত হয়ে গেছি। আর আমরা একটু আগে খেলাম, কী খেলাম জানো? হ্যাঁ, বাসন্তী পোলাও খেলাম। আর এখন আমরা এখন মেট্রো ধরে শিয়ালদায় চলে যাব, আর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। আর বইমেলা খুব ভালো লাগলো, আর আমার পছন্দের কিছু বই কিনেছি এখান থেকে। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।